বাংলার এক প্রত্যন্ত গ্রাম, চারদিকে সবুজ মাঠ, মাঝে মাঝে তালগাছ আর পুকুরে ভরা সেই গ্রামে বাস করত রহিম নামে এক গরিব চাষি। তার ঘর ছিল কাদামাটির, ছাউনি দেওয়া খড়ের ছাদ। বৃষ্টি হলেই ছাদ দিয়ে জল পড়ত আর শীতে ঠান্ডা হাওয়া ঢুকত। রহিমের পরিবারে ছিল তার বৃদ্ধ মা আমেনা বেগম আর তার ছোট্ট মেয়ে আয়েশা। স্ত্রীকে সে অনেক আগেই হারিয়েছে। সেই থেকে মেয়ে আর মাকেই নিয়ে তার ছোট্ট সংসার। মা, মা, বাজারের ঠুলিটা দাও দেখি কিছু পাওয়া যায় কি না। বেলা তো অনেক হলো। বাবা, একটু বিশ্রাম নে। এত কষ্ট করলে শরীর ভেঙে যাবে। মা, বিশ্রাম দিলে পেট চলবে না, কাজ করতেই হবে। তুমি ওসব বাদ দাও, তুমি ভাতের জলটা বসাও, আমি এক্ষুনি আসবো। খুড়ো আমাকে কিছু চাল দেবে, আমি তোমাকে পোড়ের মসে সব টাকা দিয়ে যাব। রহিম, তুই তো জনিস কত ধার বাকি পড়ে আছে। আমি কিন্তু তোকে আর বাকি দিতে পারবো না। আগে এই বাকিগুলো শোধ কর, তারপর তুই জিনিস নিয়ে যা। মা, খুড়োর দোকানে গিয়ে শুনলাম রাজাজামশাই ধেরাই পিটিয়ে বলে গেছেন এই বছর যে ভালো চাষ করবে তাকে তিনি পুরস্কার করবেন। আমি ভাবছি আমি এই প্রতিযোগিতায় অংশ নেব। দেখি কপালে কি আছে। দেখিস রহিম, আমরা গরিব, আমাদের অত সামর্থ্য নেই। যা করবি একটু ভেবেচিন্তে করিস। রহিম তার ছোট্ট জমিটুকু নতুন করে প্রস্তুত করতে লাগলো। সে জমি চাষ করলো, আগাছা পরিষ্কার করলো, নিজের হাতে মাটি উল্টে দিল। অন্য চাষিরা যেখানে আধুনিক সার ব্যবহার করছিল, রহিম নিজের মতো করে জৈব সার বানালো। রহিম ভায়া, ও রহিম ভায়া, এদিকে শোনো। এইভাবে কাজ করে তুমি জিতবে? দেখা যাবে ভাই, চেষ্টা করতে দোষ কি? হঠাৎ একদিন আকাশ কালো হয়ে গেল, প্রবল বৃষ্টি শুরু হলো। কয়েকদিন ধরে টানা বৃষ্টিতে অনেকের জমির ফসল নষ্ট হয়ে গেল। রহিমের জমিও পানিতে ডুবে গেল। আয়েশা কাঁদতে কাঁদতে বলল, আব্বু, আমাদের ফসল কি শেষ? না মা, আমরা আবার চেষ্টা করব। বৃষ্টি থামার পর রহিম আবার নতুন করে কাজ শুরু করলো। সে ভেঙে পড়ল না, আগের চেয়ে বেশি পরিশ্রম করতে লাগলো। রাতে যখন সবাই ঘুমাতো তখনও সে জমিতে কাজ করত। মাস কেটে গেল। ধীরে ধীরে রহিমের জমিতে সবুজ গাছ বড় হতে লাগলো। তারপর একদিন দেখা গেল সোনালি ধান দুলছে। অবশেষে প্রতিযোগিতার দিন এলো। জমিদার নিজে সব জমি ঘুরে দেখলেন। তিনি রহিমের জমির সামনে এসে দাঁড়ালেন। জমিদার বললেন, এই ফসল তুমি কিভাবে ফলালে? পরিশ্রম আর বিশ্বাস দিয়ে হুজুর। জমিদার ঘোষণা করলেন রহিমই বিজয়ী। জমিদার বললেন, এই পুরস্কার তোমার।